দুর্দান্ত পারফরমেন্স করে সবাইকে তাক লাগিয়ে দিল। সম্মানিত প্রিয় শুভাকাঙ্ক্ষী, আপনারা দেখছেন 1-2 কাটার খেলায় 1 কাটায় রুটি, লেগ টোপ এবং পিঁপড়ের ডিম সংমিশ্রণে ভাইটি বারবার অনেকগুলো পাঙ্গাস খাড়া ভাষায় খেলে দেখেন মাশাল্লাহ পাঙ্গাসটিও বড় সড় সাইজের। একটা না অনেকগুলো মাছ হিট করে সবাইকে তাক লাগিয়ে দিছে। ওনার ছিপটি সীমানো ভিউ। তবে আপনারা দোয়া করবেন এই চৌকো শিকারী ভাইটি যেন আরো ভালো পারফরমেন্স করে সকল ক্ষেত্রে, এবং আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আপনারা যেন এরকম ডিম রুটির নরম টোপ ব্যবহার করে ভালো ভালো রেজাল্ট করতে পারেন।